গাইস, আমরা মিনি ফ্যামিলি অনেক দিন পর ফিরে আসছি। গত 4-5 দিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছিল না। এই কয়েকদিন পর আমরা আবার ভিডিও আপলোড করছি। এটা হচ্ছে পাখির শাক কীভাবে খাচ্ছে তা নিয়ে একটা ভিডিও। বাজিঘর পাখিগুলোকে ডাঁটা শাক খেতে দেওয়া হয়েছে। আর পাশে ওই যে লুটিনের পাশে ওই যে পাতাকপি দেওয়া হয়েছে, ওই যে পাতাকপি, ওই যে, আর এগুলো হচ্ছে ডাঁটা শাক। এই দেখেন যুদ্ধ করছে, এই তো। পুচি পুষি। আর এই যে জাল নাই মুনা, মুনা বেবি, বেবি বেবি কে বনেবো? হ্যাঁ মুনা বেবিটা, বেবিটা জানলায় কেন বসে আছে? জানলা না তো বান্ধব গ্রিলে। আর কোনটা আছে?